নমস্কার, বাংলার কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো তন্দুরি চিকেন। তো যাওয়া যাক রান্নার দিকে। তো দেখুন বন্ধুগণ, আমি চিকেনটা ধুয়ে টিস্যু দিয়ে ঢাকিয়ে রেখেছি যাতে যেটুকু জল রয়েছে ওটা শোক করে যায়। তো কাগজগুলো জড়িয়ে গেছে, আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। নিয়ে নিয়েছি সব কিছু মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর চিকেন মশলা। লেবুটা আমি চিপে দেবো চিকেনের ওপরে। পাতি লেবু, গন্ধরাজ লেবু যেটা ইউজ করতে পারেন, তো আমি আজ গন্ধরাজ লেবুই ইউজ করছি। দিয়ে দেব ভিনিগার, আদা রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দেব, তারপর একে একে নুন, নুনটা মাপ মতো আপনারা দেখে দেবেন। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো, দেব ধনের গুঁড়ো। এবার তন্দুরি চিকেনের যে মশলাটা ওটা আমি দেব। দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে সবটা একসঙ্গে মাখিয়ে নেব। অন্যদিন আপনারা আমার রান্না দেখেন, আজ রান্না করছে আমার হাজব্যান্ড বরুণ তপাদার। দিয়ে দেব সয়া সস, মাখানো কমপ্লিট। এবার এটার আমি ওপরে সবগুলো তুলে দেবে, তারপর ঢোকাবে মাইক্রো ওভেনে। এই যেইটুকু মশলা থেকে গেল, এটা বারে বারে আবার কিছুক্ষণ পর আবার যখন বের করা হবে তখন উল্টে পাল্টে
মশলাগুলো আবার দিতে হবে। এবার মাইক্রো ওভেনে ঢোকানোর পালা। তো চলুন মাইক্রো ওভেনে ঢোকানো যাক। তো মাইক্রো ওভেনে ঢুকিয়ে মাইক্রো ওভেন অন করে দিয়েছে। গ্রিল আর মাইক্রো ওভেন দুটো মিলিয়ে কম্বি 2তে চালাতে হবে 20 মিনিট। তারপর 20 মিনিট কমপ্লিট হয়ে গেলে শুধু গ্রিল চলবে 20 মিনিট, ওটা কম্বি 1। এটা ভালোভাবে মনে রাখবেন। এই ঘোরা শুরু হয়ে গেছে, ভেতরে ঘুরছে। তো হয়ে গেছে 20 মিনিট, বের করে দেখে নেব কি অবস্থা। ঢাকিয়ে দেব, দিয়ে লাগিয়ে দিলাম। কুড়ি মিনিট কমপ্লিট। এরপর 20 মিনিট চলবে শুধুমাত্র গ্রিল, কম্বি 1-এ চলবে। ওটা ছিল কম্বি 2, এটা কম্বি 1। তো যেটুকু মশলা ছিল ওটা বের করে এনে মশলাগুলো আগে ওপরে ভালোভাবে দিয়ে দিতে হবে। চিকেনগুলো একটু উল্টে পাল্টে নিতে হবে ভালোভাবে। দেখুন এর মধ্যে অনেক তেল মশলা পড়েছে, তো ওগুলো এর ওপর দিয়ে দেবেন ভালোভাবে। দিয়ে ওটা আবার ঢুকিয়ে এইটা আমি চিকেনগুলো একটু উল্টে পাল্টে দিলাম। এক পাশটা হয়ে গেছে, এবার আরেক পাশটা হওয়ার পালা। এই 20 মিনিট টানা যখন চলবে ফার্স্টে কম্বি 2-তে, তখন 5-10 মিনিট হয়ে গেলে একবার আপনারা বের করে যেটুকু মশলা থাকবে লাগিয়ে নিয়ে ফের আবার ঢুকিয়ে দেবেন। দিয়ে 20 মিনিট কমপ্লিট হওয়ার পর তারপর যখন কম্বি 1 চলবে মানে গ্রিল চলবে, তখনও এরকমভাবে ঠিক 5-10 মিনিট হয়ে যাবে। একবার বের করে যেটুকু মশলা থাকবে মাখিয়ে নেবেন। তো আমার মশলা দেওয়া সমস্ত কমপ্লিট, রান্নাও কমপ্লিট। এবার বের করে আনার পালা। তো চলুন বের করে আনছি। দেখুন কি সুন্দর হয়েছে। তো এটা আমি এবার প্লেটে সার্ভ করে নেব। প্লেটে আমার সার্ভ হয়ে গেছে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। যারা যারা বানাবেন বা বানিয়েছেন কেমন হয়েছে খেতে একবার জানাবেন প্লিজ। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ একবার সবাই বানিয়ে দেখুন, আর বানিয়ে খেয়ে টেস্ট করে তারপর আমায় কমেন্ট করে জানাবেন বন্ধুরা কেমন হয়েছে। তো আজকের মতো বাই বাই, নমস্কার।